আজকে সকালের পরিবেশটা অনেক সুন্দর ছিল। ইদানিং হুটহাট বৃষ্টি হয়, এই গরম এই ঠান্ডা। তো যাই হোক, ঈদের আগে আজকে আমাদের শেষ ক্লাস, আর ঈদের পর ভার্সিটি খুললেই পরীক্ষা শুরু। আজ কবি সুফিয়া কামালের জন্মদিন, তার নামে আমাদের এই হল প্রতিষ্ঠিত। তাই তার জন্মদিন উপলক্ষে আজ সন্ধ্যায় আমাদের হলে একটি প্রোগ্রামের আয়োজন করা হয়েছে, যেখানে তার বড় মেয়ে সুলতানা কামাল থাকবেন। যাই হোক, এখানে দাঁড়িয়ে আমি এগুলাই চিন্তা করছিলাম, তারপর গেলাম রেডি হতে। এত কাকতালীয় ঘটনা কি ঘটে? তুই ইয়াতে কত পাইছিস অ্যাটেন্ডেন্সে? আমি 0। লজ্জার কথা, তারপরেও হাসতেছি বেশরম। আমারও এরকমই 61%। তাহলে 0 দিছে কেন একদম? যারা 90% আপ করছে তাদের এখানে শীট না অ্যাটেন্ডেন্সে কত? 12। আমি 1 পাদ অ্যাটেন্ডেন্সে কত? 0। বের হইছে দেখি ও সেম জামা আমিও সেম জামা, এইজন্য একসাথে হাঁটতে হচ্ছে না। আমাকে যদি কেউ ও ভেবে নেয়, এই জন্য আমরা এখন আলাদা আলাদা হাঁটতেছি। আলাদা আলাদা থাকলে আরো প্রবলেম। আজকে 2টা ক্লাস। খেলা দেখতে যাবি আজকে? জার্সি বানাইছস? তাহলে তুই জার্সি বানাই না, দেখি খেলা যাবে না, জার্সি বানাইতে হবে তো খেলতে হলে। ম্যান্ডেটরি। আজকে আমাদের ডিপার্টমেন্টের খেলা। এটা কি শুধু ডিপার্টমেন্টের, মানে 15 ব্যাচের, মানে ফার্সি বিভাগের? ফার্সি ডিপার্টমেন্টের একসাথে মানে ওইটা তো, ওটা কি মানে ব্যাচ হিসাবে আলাদা আলাদা নাকি অন্য ডিপার্টমেন্টের সাথে? ব্যাচ 2 hours later. লাস্ট ক্লাসটা শেষ হওয়ার পর মাঝে 1 ঘন্টা গ্যাপ ছিল, তো সেই 1 ঘন্টায় আমি আমার কাজিনের কাছে গিয়েছিলাম একটা কাজে। তারপর এসে দেখি যে স্যার চলে আসছে, প্রায় 15-20 মিনিট লেটে আসছে। আমি তারপর চুপ করে এসে ক্লাসে ঢুকছি, ভাগ্যিস যে স্যার কিছু বলে নাই। আজকে কি লাস্ট ক্লাস ছিল? না, আর কালকে বৃহস্পতিবার কোনো ক্লাসই নাই। বাড়ি যাবি কবে? আমার গেঞ্জিটা অনেক সুন্দর। জোরে বল। হাট, আমার গেঞ্জি অনেক সুন্দর। স্টাডি ইন পিঙ্ক। স্টাডি ইন পিঙ্ক? যাও। পিঙ্কের মধ্যে আবার কেমনে স্টাডি করে? তুই যদি ফেয়ারওয়েল দিতেই চাস তাহলে জাম ভর্তা খাও। হ্যাঁ নাও। কত করে দাও? আরে বাদ দে, ফেয়ারওয়েল দে, মেয়েটা ফেয়ারওয়েল চাচ্ছে। তুই আগে কি বলতি যে গার্লফ্রেন্ডকে ভয় পাই না? এখন পাই। তা আগে যে বলতি যে গার্লফ্রেন্ড কিছুই না, মানে গার্লফ্রেন্ড কি করবে? মানে এইসব, মানে এইসব যে আগে বলতে, আগে যে খুব প্রাউড একদম, যে গার্লফ্রেন্ডের মানে গার্লফ্রেন্ড কোনো ব্যাপারই না। আমি গার্লফ্রেন্ডের কথা শুনবো, আমি গার্লফ্রেন্ডকে অনেক পছন্দ করি। I am so proud of you ভাইয়া। যাই হোক, এখন আমরা হলে চলে যাচ্ছি। ঈদের আগে আর ফ্রেন্ডদের সাথে দেখা হবে না। বিকালে আবার টিউশন আছে, এখন হলে গিয়ে একটু রেস্ট নিব, তারপর খাওয়া দাওয়া করে বের হব টিউশনে। কয়টা ট্রেন? আমার ট্রেন হচ্ছে 3টা। সিটি আমরা জানি কোনটায় গেছিলাম? সকালে গেছিলাম ধূমকেতু, আর আমি সময় আসছে কি জানি। এই জামাটা আমরা কবে কিনছিলাম? চিটাং যাওয়ার আগে না? একটা তো হবে।
এর মধ্যে পড়ছি আর কথা তুই ক্যামেরাম্যান এই রেটে ফলো করতেছে। A few moments later. রেডি হয়ে টিউশনে বের হব ঠিক এমন সময় একদম ঝুম বৃষ্টি নামছে। তো তারপরে আর কি বৃষ্টিটা একটু কমার পর রওনা দিলাম। আমি নর্মালি কার্জন থেকে বাসে উঠি, তার মানে হল থেকে কার্জন পর্যন্ত যাব, এইটুকু সময় বৃষ্টিটা না হলেই হয়। কিন্তু 2 মিনিট হাঁটার পরে এত জোরে বৃষ্টি নামছে, ছাতাও ধরে রাখতে পারতেছি না, এমন বাতাস। কিন্তু আমার হাতে আর একটু সময় ছিল না যে কোথাও দাঁড়িয়ে বৃষ্টিটা থামার ওয়েট করব, কারণ বাস একদম এক্সাক্ট সময়ে ছেড়ে দেবে। তাই কোনো মতে বাসে গিয়ে উঠছি। 3 hours later. টিউশন শেষ করে হলে এসে ফ্রেশ হয়ে তারপর কবি সুফিয়া কামালের জন্মদিনের যে প্রোগ্রামটা ছিল সেখানে আসছি। উনি হচ্ছেন কবি সুফিয়া কামালের বড় মেয়ে সুলতানা কামাল। উনাকে এবং সব অতিথিদেরকে বেলি ফুলের মালা দিয়ে বরণ করছেন ইনি সুফিয়া কামাল হলের প্রাধ্যক্ষ ডক্টর তৌহিদা রশিদ ম্যাম। বিরাট মহাবিশ্ব, অসীম উদার অনন্ত আকাশ, সূর্য সব আনুষ্ঠানিকতা শেষে কেক কেটে প্রোগ্রাম শেষ হলো। আর এভাবে আমারও আজকের দিন কাটলো, ক্লাস, টিউশন, প্রোগ্রাম। ইট ওয়াজ রিয়েলি আ বিজি ডে ফর মি, যদিও প্রত্যেক দিনই এরকম ব্যস্ততার মধ্যেই কাটে। যাই হোক, আল্লাহ হাফেজ, সি ইউ ইন মাই নেক্সট ভিডিও, গুড নাইট।